হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল ওয়ার জাংশন। আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানবো সেটি হচ্ছে লেদার। এর বাংলা অর্থগুলো হচ্ছে ফেনা, সাবানের ফেনা, ফেনা তৈরি করা। নিচের দুটি উদাহরণ দেয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে হি ওয়ার্কড ইন দ্য সোপ ইনটু এ রিচ রেদার বিফোর অ্যাপ্লাইং ইট। এর বাংলা অর্থটি হচ্ছে সাবানটি প্রয়োগ করার আগে সে এটিকে পুরো ফেনা তৈরি করেছিল। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে দ্য হর্স কোট ওয়াজ কভার্ড ইন লেদার আফটার দ্য ইন্টেন্স ওয়ার্কআউট। এর বাংলা অর্থটি হচ্ছে তীব্র অনুশীলনের পর ঘোড়ার লোমে ফেনা জমে গিয়েছিল। ওয়ার জাংশনের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।